ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল গাইজ। দেখো চলে আসলাম একেবারে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ গাইজ, জঙ্গলের মধ্যে লটস অফ ভেহিকেলস, অনেকগুলো কালারফুল সুন্দর সুন্দর একেবারে ব্র্যান্ড নিউ ভেহিকেলস লুকিয়ে রেখেছি গাইজ। দেখো আমাদের কালেক্টিং বক্স, এটাতে করে আমরা সব কালেক্ট করবো তোমাদের সামনে। তো চলো গাইজ, দেরি না করে শুরু করি। কি সুন্দর একটা কালেক্টিং বক্স দেখতে পাচ্ছ গাইজ, বাইরে থেকে দেখা যায়, ভিতর থেকে দেখা যায় গাইজ। দেখো, তো চলো গাইজ দেখি আমরা কোথায় কোথায় ভেহিকেলস লুকানো আছে। দেখো গাইজ, আমরা একটা দেখতে পেয়েছি গাইজ, দেখো ওয়াও, কালারফুল একটা ভেহিকেলস গাইজ। কি ভেহিকেলস আমরা দেখে নেবো, চলো এটাকে আমরা কালেক্ট করে নিই। ওয়াও ওয়াও গাইজ, কি বলো গাইজ, এটাকে অ্যানিম্যাল রেস্কিউ কার বলা হয়। ওয়াও, কালারফুল, ভেরি নাইস। দেখো একটা লায়নকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছে, ভেরি নাইস বন্ধুরা। তো চলো এটাকে আমরা কালেক্টিং বক্সে রেখে দিই গাইজ। আমরা এতগুলো কার কালেক্ট করবো গাইজ আজকে, এই বক্স ভর্তি করে নেব। অ্যান্ড দেখো গাইজ, একটা গাছের উপরে একটা দেখতে পেয়েছি গাইজ, দেখো ওয়াও গাইজ, এটা একটা হেলিকপ্টার মনে হয়। ওয়াও, ইয়েস, ইটস এ এয়ারবাস। ওয়াও, ভেরি বিগ। ওয়াও ওয়াও, ভেরি নাইস গাইজ। চলো এটাকে আমরা রেখে দেবো কালেক্টিং বক্সে অ্যান্ড এগিয়ে যাবো সামনের দিকে। চলো গাইজ, দেখো এই মাঠটার মধ্যে দেখো বড় বড় ঘাস গাইজ, এর মধ্যে যদি কিছু আমরা পেয়ে যাই। দেখতে পেয়েছি গাইজ, দেখো ওয়াও ওয়াও গাইজ, এটা একটা একেবারে ঘাসের মতো রং, এটা একটা গণেশ মূর্তি গাইজ। ওয়াও, ভেরি নাইস, ভেরি কিউট। চলো কালেক্টিং বক্সে এটা কালেক্ট করে নেব অ্যান্ড এগিয়ে যাবো গাইজ আমার সামনের দিকে। দেখো অলমোস্ট বক্স ফুল হয়ে গেছে গাইজ, কিন্তু আমরা এখনও খুঁজবো, এখনও যদি কিছু কালারফুল ভেহিকেলস পাই আমরা। দেখো গাইজ, গাছের উপরে, ও তোমরা দেখো, ওয়াও কি কিউট একটা কার। ওয়াও গাইজ, এটা একটা অ্যানিম্যাল রেস্কিউ কার। এই কালারটা একটু অন্যরকম, ডিফারেন্ট কালার। ওয়াও, ভেরি নাইস। অ্যানিম্যালটা একটা হিংস্র অ্যানিম্যাল গাইজ। ওয়াও, তো চলো এটাকে আমরা কালেক্টিং বক্সে রেখে দেবো অ্যান্ড এগিয়ে যাব সামনের দিকে। চলো গাইজ, আমাদের সঙ্গে থাকো গাইজ। এখন অনেক অনেক ভেহিকেল আমরা রেস্কিউ করবো গাইজ। দেখো আমরা এবারে একটা দেখতে পেয়েছি। ওয়াও গাইজ, একটা মূর্তি। ওয়াও, মুখোশ গাইজ, মাস্ক। ওয়াও গাইজ, হাল্কের একটা মাস্ক গাইজ আমরা উদ্ধার করলাম। এটাকে রেখে দেবো আমরা এতে। অ্যান্ড নেক্সট দেখো, ওয়াও দেখো গাইজ, একটা কালারফুল ভেহিকেল, একবার ব্র্যান্ড নিউ। ওয়াও, সো হার্ডি, ইটস এ সিএনজি অটো রিক্সা। ওয়াও, সো কুল। চলো গাইজ, দেখো আমাদের বক্স অলমোস্ট ফুল হয়ে গেছে, আর জায়গা মোটা ধরছে না। আমরা এবার সামনের দিকে এগিয়ে যাব বক্সটাকে এখানে রেখে। ওয়াও, কি নাইস প্লেস গাইজ। দেখো একটা বিগ ভেহিকেল গাইজ। ওয়াও গাইজ, দেখো ওয়াও, ভেরি নাইস। কি সুন্দর একটা হেলিকপ্টার গাইজ। ওয়াও, সো কুল। ওয়াও, তো গাইজ চলো এটাকে আমরা কালেক্টিং বক্সে রেখে দেব। দেখো কালেক্টিং বক্স, তোমাদেরকে বলেছিলাম কালেক্টিং বক্স একেবারে ভর্তি হয়ে যাবে। অ্যান্ড দেখি গাছের উপরে কিছু আছে কিনা গাইজ। দেখো ওয়াও ওয়াও গাইজ, হাউ বিগ কার ইট ইজ। ওয়াও ওয়াও, ইটস এ ট্যাঙ্কার, ইটস এ ট্রাক, বিগ ট্রাক গাইজ। দেখো এর মধ্যে ভেহিকেল ট্রাকার, এগুলো দিয়ে ভেহিকেল, বড় বড় গাড়িগুলোকে নিয়ে আসা হয় শোরুমে। ওয়াও, দেখতে পাচ্ছি এর মধ্যে দুটো সুন্দর কিউট কার আছে। ওয়াও, আমরা দেখবো খুলে। ওয়াও ওয়াও গাইজ, তো চলো গাইজ এটাকে আমরা রেখে দেব। দেখো কতগুলো কার গাইজ আমরা ফাইন্ড করলাম। তো
তা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে গাইজ। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না গাইজ, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড বাই।